আগোছালো ঘর ফেলে রেখে আমরা আজও যারা বেরিয়ে পড়ি কাজে অকাজে আনন্দে সিনেমায়, আমরা জানি কেউ একটা তাকে আবার গুছিয়ে দেবে, কারণ তার প্রথম হাতে পদ্ম। স্নান করতে দেরি, পাতে ভাত বেড়ে তার অপেক্ষা, হঠাৎ হেডফোন ভেদ করে কানের পোকা জব্দ। এ কি চিৎকার নাকি বাজ পড়ার শব্দ? কারণ তার দ্বিতীয় হস্তে বজ্র। সারা ঘরে চিরুনি তল্লাশি চালানোর পরেও মানিব্যাগ, হেডফোন কিংবা পছন্দের জামাটা যখন খুঁজে পাই না, হঠাৎ তদন্তভার হাতে নেন আমাদের সিআইডি অফিসার। মিনিট খানেকের মধ্যেই ব্রেকিং নিউজ, পেয়ে গেছি, নিয়ে যা। কারণ তার তৃতীয় হাতে ধনুক। বাবা বাইরে থাকেন, দিদির যখন মাধ্যমিক, আমার তখন 4। কপালে দইয়ের ফোঁটা, বেরোনোর আগে মাছ ভাত, দুইজনকে অন টাইম পৌঁছে বাড়ি ফেরা। সে যেন এক চোরকি, ক্লান্তি নেই, কারণ তার চতুর্থ হাতে চক্র। অ্যালার্ম সেট করে ঘুমানোর পর রোজ দেখি একজন বেমালুম ঘড়ির আগেই উঠে পড়ে। গরম চায়ের স্পর্শে শীতল নিদ্রা ভেঙে দেখি সময়কে হারিয়ে দিয়ে সে আজও ফার্স্ট গার্ল। দিনের যুদ্ধ শুরুর ডাক দিয়ে যায় সেই, কারণ তার পঞ্চম হাতে শঙ্খ। শান্ত ঘরে হঠাৎ তুলকালাম, স্কুলে ডুব মারার খবর এলো তার কানে। কালো মেঘ ঘনিয়ে এলো ছাদের উপর, রান্নাঘর থেকে তেল চিটে কালি মুখে, গরম খুন্তি নিয়ে তাড়া, কারণ তার ষষ্ঠ হাতে খাড়া। প্রফেশনাল টেনশন, কর্মক্ষেত্রে দুশ্চিন্তা, গরম ব্রহ্মতালু যেন কারখানার চিমনি। হঠাৎ হাজির তিনি রোজকার মতো, সব ঠিক হয়ে যাবে মার্কা ম্যাজিক মন্ত্র, যেন ঘটির জল ছিটিয়ে মাথা এক্কেবারে কুল, কারণ তার সপ্তম হাতে কুমণ্ডল। মাঝে মাঝে আমরাও গলা উঁচু করে ফেলি, কিছু কুতর্ক, কিছু রাগ, কদিন কথা বন্ধ, কিন্তু রাগ ধরতে পারি কই? দুপুরে খেতে ডাকলেই যেন সব আবার ক্ষীর, কারণ তার অষ্টম হাতে তীর। জয়েন্ট ফ্যামিলি, মতভেদ, রাগারাগির মাঝেও যেন একটা ভীষণ শক্ত গিট। তার উদয়ন্ত পরিশ্রমের মধ্যেই ভালোবাসার দড়িতে সংসার বেঁধে রাখা। আমরা যদি জ্যোৎস্না হই, আমাদের মা সে বাড়ির শশী, কারণ তার নবম হাতে রশি। জ্বরে গা পুড়ছে আমার, মাথায় জলপট্টি, মুখের কাছে ক্যালপল, ঘন্টায় ঘন্টায় থার্মোমিটার, জ্বরের মুখে জোর করে খাওয়ানো। যত্নের ঠেলায় ব্যাধি সুরো জব্দ, ট্যাবলেটের চেয়ে বড় ওষুধ স্নেহ, লাঠির চেয়ে বড় অস্ত্র ফুল, কারণ তার দশম হাতে ত্রিশূল। এভাবেই আত্মীয় স্বজন, দায়িত্ব, কর্তব্য, মায়া, মমতা, স্নেহ, ধৈর্য, রন্ধন, বন্ধন, শান্তি, সুখ, আমাদের সবার হাসি মুখ, সব দফতরের মন্ত্রী আমার মা। শিব ঠাকুর যদি হন